হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কাজী আলামিন ব্লগস থেকে আপনাদের জানাই আবারও সুস্বাগত। বর্তমানে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস চালু হয়েছে, দেখতে অনেক সুন্দর। চলুন ঘুরে আসা যাক। আজকে রোড প্ল্যান শুরু হবে সাইনবোর্ড সৈনিকরা হয়ে যাত্রাবাড়ি, তারপর পোস্তগোলা ব্রিজ হয়ে মাওয়া হাইওয়ে। অনেকটা সৌন্দর্য শুরু হয়ে গেল মাওয়া এক্সপ্রেস। দুপাশে খুবই চমৎকার। এটি বাংলাদেশের প্রথম এক্সপ্রেস। পদ্মা সেতু দুপাশ মিলিয়ে যার দৈর্ঘ্য 55 কিলোমিটার, পোস্তগোলা থেকে 30 কিলোমিটার এবং বাকি 25 কিলোমিটার পদ্মা সেতুর ওপারে। এই 4 লাইনের দুপাশে সার্ভিস লেন রয়েছে, যেগুলোতে চলবে লোকাল যানবাহন। ধারণা করা হয়েছে মাত্র 30 মিনিটে যাওয়া যাবে মাওয়া হাইওয়েতে। অবশেষে আমরা চলে আসলাম পোস্তগোলা ব্রিজের কাছাকাছি। এখান থেকে মাত্র 15 টাকা টোল দিয়ে আমরা প্রবেশ করব পোস্তগোলা ব্রিজে। এই সেই পোস্তগোলা ব্রিজ, বাংলাদেশে অন্যতম একটি ব্রিজ। বাংলাদেশে অন্যান্য ব্রিজের তুলনায় এটি সৌন্দর্যই অন্যরকম। এটার সৌন্দর্য খুবই দৃশ্যমান। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রায় 8 কিলোমিটার, ভাঙ্গা 45 কিলোমিটার, মাদারীপুর 59 কিলোমিটার, খুলনা 149 কিলোমিটার, বরিশাল 138 কিলোমিটার এবং ফরিদপুর 75 কিলোমিটার। পশ্চিম দক্ষিণাঞ্চলে হয়ে এই প্রধান রোডটি ব্যবহার করতে পারবেন মাওয়া এক্সপ্রেস। চলা যাবে 140 থেকে 150 কিলোমিটার স্পিডে, আর খুবই চমৎকার এবং অন্যান্য হাইওয়ে তুলনা সম্পূর্ণই আলাদা। আর বকবক না করে চলুন আমরা মাওয়া এক্সপ্রেস ট্রেক করি। বন্ধুরা, এখানকার জায়গাটা খুবই সুন্দর, তাই আমি
একটু ব্রেক দিলাম এবং হাইওয়ে রোডে একটু ছবি তুলে নিলাম। বন্ধুরা, দেখতে দেখতে মাওয়া এক্সপ্রেস রুট শেষ পর্যায়ে চলে এসে পড়েছি। এখান থেকে মাওয়া এক্সপ্রেস শেষ এবং পদ্মা সেতুর লেনগুলো একটু পর থেকেই শুরু হবে, যা দৃশ্যমান। বন্ধুরা, আমরা দেখতে পারতেছি পদ্মা সেতুর টোল, যা এখান থেকে পদ্মা সেতুর টোল দিয়ে আমরা দীর্ঘতম 8 কিলোমিটার পদ্মা সেতু করতে পারব। আমরা আরও দেখতে পারতেছি যে পদ্মা সেতু লেন এখান থেকেই শুরু। পদ্মা সেতুর প্লেয়ারগুলা আমরা খুব কাছ থেকে দেখতে পারতেছি। আমার ভিডিওটি দেখতে দেখতে প্রায় শেষ পর্যন্ত চলে এসে পড়েছি। পদ্মা সেতু এখান থেকে শুরু, আমার ভিডিওটি এখান থেকে প্রায় শেষ চলে এসে পড়েছে। আমার ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি কাজী আলামিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ।